প্রত্যেক ঘর ছাড়া মেয়ের একটা ফুটপাতের গল্প আছে। আশ্রয়হীন বাঁচার স্রোতে তারা বাসা বদল করেছে পোকামাকড়ের মতো। বাঁধতে পারেনি কোথাও নিজেকে কোনোদিন। অস্থির স্রোতে তারা ভাসমান, হাউস বোটের মতো সাজানো গোছানো, তবে স্থায়িত্বের অভাব। অথচ এই ঘর ছাড়া মেয়ের একটা উঠোনের গল্প ছিল। প্রতিদিন চাঁদ নামতো সেখানে পক্ষকাল পেরিয়ে। চাঁদ বড়ি সুতো কাটার কথা বলতো, আর ঘর ছাড়া মেয়েটি ভাবত চাঁদ পাহাড়ের কথা। তবু চাঁদ এলো না। হিংস্রতার দানবীয় সত্তার কাছে পরাজিত হলো উঠোনের গল্প। একে একে খসে পড়ল তার স্বপ্ন, তার আশা আকাঙ্ক্ষা। আর সেই থেকে সে ঘর ছাড়া, উঠোনের গল্প যায় হারিয়ে, জন্ম নেয় এক ফুটপাতের গল্প। নীল আকাশ তাকে পাঠিয়েছে আমন্ত্রণ, গায়ে মাখামাখি কাশ ফুল, উড়ো মেঘ আর শিউলির গন্ধ। লাল পেড়ে শাড়ি পরে ধুনো পোড়াচ্ছিল সে। সিঁদুর দো হাত, হাতে অর্ঘ। এই হাত দুটোই সেদিন ভেঙে দিতে চেয়েছিল তার মাতাল স্বামী স্বামিত্বের অধিকারে। এতটুকু লজ্জা ছিল না তার ওই সিঁদুর রাঙা হাতের অলংকার খুলে নিতে। সেখানেও ছিল তার স্বামিত্বের অধিকার। অথচ এই স্বামীর জন্য শিব চতুর্দশীর পুজো করত সে। সারাদিন নির্জলা থাকতো, জেগে থাকতো সারা রাত, আর ভাবত ঘুম পাড়ানো রাজপুত্রের কথা। কত স্বপ্ন দেখত সে, কত সত্যি হতে পারত তার কল্পনা। সে কখনো চাঁদ দেখত আর ভাবত সোনালী পৃথিবীর কথা। আজ সে অনেক দূরে, স্বামী পুত্র সংসার, ঘর ছাড়া এক অসহায় মেয়ে। ফুরিয়ে যেতে যেতে বুঝতে পারে সে ফুরিয়ে যায়নি এখনো। আকাশের চাঁদ তখন উজ্জ্বল, ভয়ে পায়ে অচেনা সংকেতে। দ্বিধাগ্রস্ত তার মন ভেঙে পড়ে নক্ষত্রের বুকে। কিছু তো ঘটতেই পারে, কোনো কিছু ঘটার আগে। বৃষ্টির আগে ঝড়, অথবা ঝড়ের আগে বৃষ্টি। সে যাই হোক, তবু ঝড় উঠুক, রাতটুকু পুরনো লাগে। পশ্চিম দিগন্তে তখন সূর্য অপেক্ষা করছে। রক্তমাখা হাত, বাঁধা চোখ, চোখে জ্বলছে আগুন। মেয়েটি দুহাত বাড়িয়ে চিৎকার করছে, আমায় স্বাধীনতা দাও, আমায় স্বাধীনতা দাও। সে বাতাস থেকে চাইছে সোদা মাটির গন্ধ, দেখতে চাইছে ফারুল লাগানো মাঠ আর কোপাই নদী। সে বলছে, খুলে দাও, খুলে দাও, খুলে দাও সব বাঁধন। চোখের আগল, পায়ের শিকল, 10 আঙুলের মরণ। আমি স্বাধীনতার গান গাইব, আমি স্বাধীনতার কথা বলবো। আমি মুক্ত কণ্ঠে বাউল সুরে স্বাধীনতার গান গাইব, স্বাধীনতার কথা শুনব। মেয়েটি বাঁচতে চেয়েছিল জ্যোৎস্নার মতো। তার দেখা স্বপ্নে পাহাড় ছিল, সমুদ্র ছিল, আর ছিল ছুটন্ত সময়। মেয়েটা ভাবতো সমস্ত পৃথিবীটাই বুঝি তার অধিকারে। সে ছুটে যেত পশ্চিমে, উত্তরে, দক্ষিণে। সে কখনো পেয়ারা গাছ উঠে বসতো, কখনো চোখ ইটকিট খেলতে খেলতে বলতো, কয়েদ বেল কুড়োতে যেত। মেয়েটি না পাখি হতে পারত। দেখ, মেয়েদের নাম কি পাখি হতে পারে? তাই পাখি হওয়ার আগেই তার ডানা ছেটে দেওয়া হলো। সে বুঝতে পেরেছিল তার বিকালের পৃথিবীটা অনেক ছোট হয়ে যাচ্ছে। পেয়ারা গাছ, বেলতলা, সব কিছু কখনো বাদ হয়ে যাচ্ছে একে একে। মেয়েটি শান্ত গলায়
কখন যে বসে আছে। এখন দাওয়ায় বসে সে আসন বনে, রুমালে ফুল তোলে, সন্ধ্যায় প্রদীপ জ্বালে, আর অপেক্ষা করে থাকে। মেয়েটি সংসার হয়েছিল, তবে সে বাঁচতে পারেনি জ্যোৎস্নার মতো। শেষ পর্যন্ত মেয়েটা বাঁচতে পারেনি। তার আলোকিত শৈশব কৈশোর স্বপ্নকে ছিন্ন ভিন্ন করে তার স্বামী তাকে পৌঁছে দিয়েছিল এক অন্ধকার গলিতে। সে বাঁচতে চেয়েছিল, বেরিয়ে আসতে চেয়েছিল অন্ধকার গলি থেকে আলোকিত রাজপথে, তবু শেষ পর্যন্ত বাঁচতে পারেনি। ওত পাতা স্বপ্নের চোখ আর হিংস্র কামনার থেকে বাঁচাতে পারেনি তাকে কেউ। মেয়েটি বধূ হয়েছিল ঠিকই, কিন্তু হ্যাঁ, মেয়েটি খুন হয়েছিল। হ্যাঁ, মেয়েটি খুন হয়েছিল শুধুমাত্র একটি মেয়ে বলে। মেয়েটি নদীর কাছে একটা কবিতা চেয়েছিল, নদী কবিতা দিতে পারেনি। কবিতা যদি দিতেই না পারো, একটু কাঁদতে দাও। তার চোখে যে অনেক মেঘ, তাকে বৃষ্টি হতে চাও। বৃষ্টি হয়ে মেশুক তোমার স্রোতে, ভেসে যাক স্বপ্ন খড়কুটোর মতো। তাও যদি না পারো, একটু আলো দাও সূর্য। তার চারপাশে যে হিম অন্ধকার, সেই অন্ধকারে জ্বলছে কালো শকুনের চোখ, ছিঁড়ে খেতে চায় তাকে। এই অন্ধকারে সে একা, একেবারে একা। যদি আলো দিতে না পারো, তার ফুসফুসে একটু বাতাস দাও। গাছেরা বড় কৃপণ তাকে বাঁচাতে, তাকে বাঁচতে দাও পৃথিবী। যুদ্ধহারা পরিশ্রান্ত মেয়েটাকে একটু আশ্রয় দাও, শুধু একটু আশ্রয়। সবাই ভালো থাকবে।